আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? তো আজকে আমি খুবই লোভনীয় একটি চিংড়ি মাছের ভুনা তৈরি করতেছি। তো দেখতে খুবই লোভনীয় হয়েছে এবং খেতেও খুবই অসাধারণ। খুবই অল্প সময়টা হয়ে যাবে। তাহলে আসুন আমরা দেখে নিই। এখানে আমি এটি নদীর যে বড় চিংড়িটা সেটা আমি একদম খোসা ছাড়িয়ে নিয়েছি এবং সেটাকে আমি সবসময় যখন আপনারা ভাজার জন্য নেবেন অবশ্যই মাঝখানে এভাবে একটু চাকু দিয়ে চিড়ে নেবেন, তাহলে চিংড়ি মাছটি কখনোই বাঁকা হবে না। আর এই চিংড়ি মাছটি আমরা যদি এভাবে একটু চিড়ে নিই তাহলে একদম লম্বা লম্বা হবে, দেখতে সুন্দর লাগবে এবং ওই যে বুকে মাঝখানে চেরার জন্য লবণটাও বেশ ভালোভাবে মিশে যাবে। তো আমি এখানে একটা হালকা পরিমাণে মশলা মেখে অল্প তাপে এটা ভেজে নেব। আমি একটু লবণ এবং হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটাকে সবসময় ট্রাই করবেন অল্প সময় রান্না শেষ করার জন্য। এটা যত হিট দিবেন তত এটা শক্ত হয়ে যায়। আমি একটি ফ্রাই প্যানে নর্মাল তেল দিয়ে দিচ্ছি। মোটামুটি হিট হয়ে যাওয়ার পরে আমি মাছগুলোকে দিয়ে দিব এবং খুবই হালকা চাপে এটাকে ভেজে নিব। এক মিনিট হলেই এটাকে জাস্ট একটু উল্টে দিবেন। আমি এখানে বাকি মাছগুলোকে দিয়ে দিয়েছিলাম, যেগুলো ভাজা হয়ে গিয়েছে এটা আমি তুলে নিচ্ছি। আমি যে প্যানে মাছটা ভেজেছিলাম আমি সেই প্যানেই আমি এটাকে আবার ভুনার জন্য বসিয়ে দিব। তো আমি এখানে তেলটা দেওয়ার পরে এখানে ফোড়ন দিয়ে দিচ্ছি জিরা, তেজপাতা এবং এলাচ, দারচিনি। চিংড়ির জন্য এটাই আসলে পারফেক্ট, আর তেমন কিছু লাগে না। তো এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজার জন্য অল্প পরিমাণে লবণটা দিয়ে দিচ্ছি। মোটামুটি ব্রাউন হয়ে গিয়েছে, এর মাঝে আমি সব মশলাগুলো দিয়ে দিব। আমি এখানে আদা রসুন পেস্টটা দিয়ে দিচ্ছি। অনেকে আবার চিংড়িতে আদা রসুন পেস্ট দিতে চান না, অনেকে মনে করেন যে চিংড়ির তাহলে ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে, কিন্তু আসলে একটু আদা রসুনটা দিলে যেহেতু বড় চিংড়ি একটু স্বাদটা একটু হলেও বাড়বে। তো অল্প পরিমাণে পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এখানে আমি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়াটা দিয়ে দিয়েছি, হাফ চামচ পরিমাণ দিয়েছি মরিচের গুঁড়া। এটাকে খুবই ভালোভাবে কষাতে হবে। আমি এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে জিরা গুঁড়া। মোটামুটি যখন দেখবেন উপর দিকে তেল উঠে আসছে তখন দিয়ে দিবেন কাঁচামরিচ কুচি। আর শুরুতে দিলে কি এই মরিচটা একদম ফ্রাই হয়ে যায়, তো ওটা কোনো ফ্লেভার পাওয়া যায় না। মরিচটা দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পরিমাণ বা বড় সাইজের 2টি টমেটো কিউব করে কাটা। এই টমেটো দেওয়ার ফলে এটা আসলে চিংড়ির স্বাদ অতুলনীয় হয়ে যায়। দেখতে পাচ্ছেন একদমই গলে গিয়েছে।
তো আমি ভেজে রাখা যে চিংড়ি মাছটা সেটা এখন আমি দিয়ে দিলাম। আর এটা দেখবেন যে কি বলবো, আসলে যারা এখন আসলে এভাবে ট্রাই করেন নাই অবশ্যই একবার হলে ট্রাই করে দেখবেন, অতুলনীয়। আর দেখতেই পাচ্ছেন কি পরিমাণ গ্রেভিটা হয়েছে, খুবই লোভনীয়। আমার রেসিপিটি একদমই শেষ হয়ে গিয়েছে, অবশ্যই ভালো লাগছে আপনাদের কাছে। ধন্যবাদ, ভালো থাকবেন।